ওই যে দেখেন চলে গেল, আবার এই পাশের ডালে এসে বসলো। এই পাখিরা, এই কানাকুয়ে পাখি কিন্তু বাঘ আসলে সতর্ক করে। কিছু একটা নড়াচড়া খেয়াল করছিলাম। চুপ, কথা বলো না। আমি একটা জিনিস দেখছি। দর্শক দর্শক আমরা সামনে জঙ্গলের ভিতরে ওই যে ছইলা গাছে একটা বড় কিছু একটা উপরে উঠা দেখছি। আমি এটা পাখি হবে, কি পাখি এটা বুঝতে পারছি না। ও আচ্ছা, কানাকুয়া ওটার একটা স্পেশাল, এটা সুন্দরবনের এই পাখিটার ডাক আপনাদের আমি কতটুকু দেখা। ও তো কানাকুয়া পাখি আসলে আমাদের অনিন্দ্য সুন্দর আমাদের এই বনভূমি। ছইলা গাছে পাখিটি বসে আছে, ছইলা ফল ধরেছে, কেবল হচ্ছে আস্তে আস্তে। ওই যে দেখেন চলে গেল, আবার এই পাশের ডালে এসে বসলো। এই পাখিরা, এই কানাকুয়ে পাখি কিন্তু বাঘ আসলে সতর্ক করে। ও এক বিশেষ ডাকের মাধ্যমে আসলে জঙ্গলের সকল প্রাণী কিন্তু এই কাজ করে। ওই তো পাখিটা এরকম করতেছে, আর আমাদের রাসেল ভাই সতর্ক হওয়ার চেষ্টা করছে। মারুল ভাই, আপনার কি মনে হয় আশেপাশে বাঘ আছে এখানে? তো কিভাবে, কারণ কেন আপনার কেন মনে হলো নাই? না, এই যে পাখি আর বানর যেটা আছে ধারে কাছে, বানর পাখি যদি থাকে আশেপাশে, ওরা নাই। ওইটা ওরা যদি চার শব্দ পাশে পায়ে দূরে থাকে, পাখি বানর ওরা উজই লয় জঙ্গল। বনজীবীরা দেখছেন দর্শক, বনজীবীরা কিন্তু বুঝতে পারে যে কোনো সমস্যা আছে কিনা। তো আমরা কিন্তু মোটামুটি ক্লিয়ার যে এখানে আপাতত কোনো সমস্যা নেই। এটার আপনারা পাখির ডাক শুনছেন, পাখিও দেখলেন। একটু পরেই কিন্তু বড় বাবুর টহলের সময় হয়ে যাবে। ও কিন্তু টহল দিতে বেরোবে। এই বিকালে কিন্তু বাঘেরা টহল দিতে বেরোয়। তার এলাকাটায় সব অন্য বাঘ প্রবেশ করলো কিনা, বা তার শত্রুপক্ষে কেউ আসলো কিনা, এই ধরনের তথ্যগুলো মানে খবরগুলো দেখতেই তারা জঙ্গলে ঘুরে বেড়ায় বিকালের দিকে। দুপুরসার টাইমে একটু বিশ্রাম করে কোনো গোলপাতার ঝোপের নিচে অথবা হেতাল বনে, হ্যাঁ, বা কোনো গাছের ধারে, একটু ঝোপের টাইগার ফার্নের ভিতরে তারা কিন্তু বসে থাকে। হ্যাঁ, তো একটু বিকাল হলে তখন চড়তে বেরোয়, ঘুরতে বেরোয়। আর এই সময়টার আরও একটা বিশেষ কারণ হলো, এই সময়টাতে হরিণ এবং শূকর চরে নেমে আসে এবং বিভিন্ন ফলমূল খায় বা আহারের সন্ধান করে। তো এই সময় বাঘের শিকারেরও একটা টাইম, তাই বিকালের দিকে বাঘের চলাচলটা একটু বেশি থাকে। সে তার টেরিটরিটাকে প্রদক্ষিণ করে এবং সব কিছু নজরদারি করে। এটা একটা সাইকেল। এই সুন্দরবনে প্রতিনিয়তই কিন্তু প্রাণীকুল, উদ্ভিদদের জীবন প্রক্রিয়া চলছে আমাদের চোখের আড়ালে, আমাদের আবডালেই। সংক্ষিপ্ত জীবন তবু এত কাহিনী। তার মানে দেখছেন এই নৌকা পানি উঠতেছে, আমার চেষ্টা লাগতেছে। ওনাকে বললাম যে যেখান থেকে পানি ওঠে ওইখানে একটু কাদা দিলে কিন্তু এতগুলো কষ্ট আমার করা লাগবে না। শীতে ঠান্ডায় তারপর আমার কি কষ্ট করায় দেখেন।
অত্যাচার, এটা অত্যাচার। মাঝে মাঝে একটু কষ্ট করাও খারাপ না হোসেন ভাই, এই কষ্টের ভিতরেই সুখ আছে। আপনার নাম রাধুনি কেন দিয়েছে মানুষ? হ্যাঁ, রাঁধুনি একজন মানুষ আমার পোস্টে কমেন্ট করছে, উনি রাধুনি কেন, ব্যাখ্যা দেন। এই আপনারা সবাই রাধুনি কেন বলেন? আমি তো নিজে কিছু বলতে পারতেছি না, কি বলবো? মানে সব অফিস টফিস সব জায়গায় রান্না করেন, এর জন্য কি সবাই রাধুনি বলে? ওই দেখা উঠে গিয়ে দেখছেন রাফসানের দুষ্টু মিষ্টি দুষ্টামি। আসলে বনজীবীদের জীবনটাই কিন্তু এরকম, তারা সবসময় বিপদের মধ্যে থাকে, রিস্কের মধ্যে থাকে, কিন্তু সেটা কিন্তু সবসময় ভাবলে চলে না। তাদেরকে তাদের দৈনন্দিন কাজ, তাদের জীবিকা নির্বাহের জন্য যে স্বাভাবিক কার্যক্রমগুলো, সেটা কিন্তু তাদেরকে চালিয়ে যেতে হয়। তাই এই বিপদের মাঝে থেকেও, সর্বক্ষণ বিপদের মাঝে থেকেও কিন্তু তারা দুষ্টামি, ফাজলামি এবং হাসি খুশিভাবেই থাকে। তা না হলে তো এই ডেঞ্জারাস পেশা, এই বিপজ্জনক জীবিকা নির্বাহের যে জায়গা, যে পেশা, সেটা কিন্তু তারা ধরে রাখতে পারতো না। জঙ্গলের ভিতর থেকে শব্দ ভেসে আসতেছে। চুপ করে বসে আছি, যদি কোনো কিছু দেখা যায় এই আশায়। সুন্দরবনের প্রাণীরা অত্যন্ত সতর্ক, অত্যন্ত সজাগ। শিমুল হাতে, এই যে এটার নাম কি, বইটাটা ভালো করে শক্ত করে, শব্দ করিস না। এই ভাই কথা কেন না, ওই গাছে মনে হচ্ছে কিছু একটা আছে। দর্শক, দূরে ওই যে গাছের ডালে বসে আছে আরও একটা বিশেষ পাখি সুন্দরবনের, আমরা দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সুন্দরবনের বাজ পাখি। বাঘ আসলে ওরাও সতর্ক করে অন্যদের, বিশেষ ধরনের আওয়াজ করে ওরা মানুষ সহ সব প্রাণীদের জানিয়ে দেয়, সাবধান হও, কাছাকাছি বাঘ আছে। শিমুল বলছে যে আমরা যাতে, ও আমাকে উস্তাদ বলে, তো আমাকে বলতেছে যে কোনো কথা না বলে আমরা চুপচাপ বসে থাকি, যদি ভাগ্য ভালো থাকে তো কোনো প্রাণী দেখতে পাবো। তো দর্শক, যদি দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।